বলছে তার জন্য কাঁদছিস? তুই না রাজবন্দিনী, তোর বাবাকে যদি বলিস ওই রকম 10টা কলসি বানিয়ে দেবে, কাঁদিস না। রাধারানী বলে সখী, সোনার কলসি বাসিয়া গিয়াছে, তাই বলে আমার নয়নে জল আসতেছে, আমি তার জন্য কাঁদতেছি না। আমি সোনার কলসি ভরতে না পারলে জানিস আমি নয়ন খুলবো, আমি বলে এনেছি, আমি নয়ন কুম্ভ আমি বলে এনেছি, আমি নয়ন খুলবো, আমি বলে এনেছি, আমি নয়ন কুম্ভ বলে বলে এনেছি। ওই যমুনার ঘাটে জল ভরতে গিয়ে আমার নয়ন কুম্ভ আমি ভরে এনেছি। ওই যমুনার ঘাটে ওই যমুনার ঘাটে বলতে গিয়ে ও সখী রে নয়ন কুম্ভ ভরে এনেছি। সেটা ডক্টর পরে তুলালা পাতিয়া রূপের ওরে বেদ চলে, ওরে কদম্বের মূলে, সেটাই করে নন্দের তুলালতা ওরে ওরে পাতিয়া বেদ চলে, চলে ওরে কদম্বের মূলে। প্রাণ সখী রে আমার লজ্জা ছিল শিলকে বাগা, আমার গুরু গৌর সিংহদা, আমার ধর্ম এই কপাট ছিল না। প্রাণ সখী রে লজ্জা ছিল ওরে হেমাঙ্গা, ওরে গুরু ওরে সিংহদা। আরে রাত্রে যত গভীর হবে সূর্য তত মিষ্টি হবে। ধর্মক ছিল তা সকিরে সকিরে ওই দম্বের শীতল কাটি সে যে পলাইয়া গেল রে স্মৃতি, আমি না পাইলাম তাহার উদ্দেশ্য। সকিরে ওরে দম্বের শিকলা কাটি গো পলাইয়া পলাই ওরে আমি না পয়লা ওরে তাহার উত্তে বরবি গো এই যে কালিয়া কালিয়া কুটিল বাদে আমার কুল ছিল দরিটানে, অতএব উঠিল ব্রজ
প্রাণ সখী গো প্রাণ সখী গো ওই কানিয়া কুটিল মানে কুটিল মানে ওরে কুলসিল দরিটারে ওরে কয়ন চির ব্রজ বা সখীরে ওই আমার প্রাণ মাত্র আচ্ছা বাকি তব বুঝিলাবে গো সখী ঘনয় জগদানন্দ তত্ত্বদা ওই আমার প্রাণ মাত্র আছে বাকি তব বুঝি যাবে সখী উলুডনি রাধা ওই আমার প্রাণ মাত্র আচ্ছা বাকি তব বুঝি যাবে সখী জয় জগদানন্দ আমার প্রাণ হলো তো একটা বাকি তবুকে নামে সখী বলে দাও সদানন্দ দাস অললিতে অভিষেকে দেখে আইলাম তারে সইব দেখে আইলাম তারে আমি দেখে আইলাম তারে সৈগ দেখে আইলাম তারে দেখে আইলাম তারে সইব দেখে আইলাম তারে দেখে আইলাম তারে সৈগ দেখে আইলাম তারে কালারে তোরে তোর মনে আগরে কালারে কয়কে এত রূপ ওকালার তয়কে করব নয় বেনা তোরে ওই আমি দেখে আইলাম আরে সইব তাইতে আইলাম তারে হায় হায় বেদে সেদি নদ চূড়া নব নবগুপ্ত দিয়া ও সইব বেদে সেদি নদ চূড়া নব নবগুপ্ত দিয়া হায় গো সুরার নরময়ূর পাখা বাবে হে মাইয়া ও সইব সুরার উপর মোর মাতা বাবে হে মাইয়া
হরি গো রাধে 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 ভক্তগণ কৃষ্ণ রূপের কথা বলতে বলতে রাধারানী রূপের প্রতি এত আক্ষেপ হলো বলতে সখী রে বধুরূপ লাগে আখি জুড়ে ও বদর রূপ লাগি আখি জুড়ে বধুরূপ লাগি আমার আখি জুড়ে সামনে বদর রূপ লাগি আখি জুড়ে শৈব গুণে এ বলো প্রভু মোহনে শৈব গুণে অমধুর প্রতি অঙ্গে অঙ্গের লাগি কান্দে প্রতি প্রতি অঙ্গ ও বন্ধুর প্রতি অঙ্গে লাগি কাঁদতে প্রতি অলবিতে অভিষেকে বধুর হিয়ার পরশ লাগি হিয়া মর কাঁদে পরানো পুতুলির লাগি স্থির নাহি বাঁধে সময় বেশি নাই বা অভিষেক দিতাম কি আপনারা লইয়া দয়া করে কথা বলেন না অনেক দূর থেকে ভক্তগণের আগমন ঘটেছে আপনারা কিভাবে দেখুন কীর্তন শুনতেছেন আর তারা কিভাবে দুইটা ভাব হই হুল্লা আর প্রেম একদিকে হই হুল্লা আর একদিকে প্রেম তা আপনারা আমাদের সাথে সঙ্গের সাথী হন আমরাও চাই আপনাদের সাথে একটু আলিঙ্গন করতে আমাদের মন চায় আপনাদের চরণগুলি মাথায় মস্তকে ধারণ করতে কিন্তু আপনারা তো সুযোগ দেন না আমদানি হয়তো আমরা দুর্ভাগ্যবান আপনাদের চরণগুলি থেকে আমরা বঞ্চিত প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা যেন আমাদেরকে একটু চরণগুলি দিয়ে আমাদের ধর্মটারে আমরা একটু দাউত করে দেবেন রাধারানী ললিতার কাছে বলছে ললিতারে ও বিশ্বকে বিশ্বকে গো ও বিশ্বকে গো আমার শ্যাম সুখে আমারি মর হবিষকে গো আরে হইছে বিশুকেতে আমারি বড় এটা কথা কই আপনারা একটু ভালো ফুল মানে যে ফুলটা ব্যবহার হয় নাই ওই ধরনের একটু ফুল একটু আবির একটু চন্দন একটু ব্যবস্থা করে রাখুন এটা লাগবে আমাদের অভিসারে প্রত্যেকটা লীলার প্রত্যেকটা কর্মের শেষে একটা অঞ্জলি দিতে হয় না হ্যাঁ রাধা গোবিন্দের মিলনের সময় আমরা আসরে ফুল ছিটাই এটা কিন্তু অপরাধ ফুলটা নিয়ে কার চরণে দিতে হয় বলেন তো একমাত্র রাধা গোবিন্দের চরণে আসরে কোনো ফুল দিয়া ছিটাছিটি করা যায় না বন্ধুগণ ভক্তগণ তাই আমরা আবারও প্রেমে ডুবে যাচ্ছি আপনারা কৃপা
যদি কায়নার জানিয়ে কৃপা করেন করবেন, না হলে এই যে আমার ভক্তরা আছে তারা না একটু কৃপা করে আমার তরাইয়া দিবে। হরিব ওই আমার মরণ কেন হয় না নিবারণে বিশ্বকে আমার শ্যাম সুখেতে ওই আমার মরণ কেন ওরে হই না নিবারণ রে অবিশ্বকে আমার শ্যাম সুখেতে ওই রে আমার কাছে আয় গো আমার সমস্য কি আমার ডাকছে আয় সখী গো আয় আয় আমার মরণের নাই গো আমার কাছে আয় গো সবার সখী ও আমার কাছে আয় গো সবার সখী মরণেরা আমার মরণেরা নাই গো বাকি ওই আমার মরণ কালে আমার শোনাও কৃষ্ণ কৃষ্ণ নাম গো শ্যাম সুখেতে ও হয় আমার মরণ কালে ওরে শুনাও কৃষ্ণ কৃষ্ণ নাম গো অবিশ্বকে আরে ওই আমার শ্যাম সুখেতে ভক্তগণ আমাদের জীবনের মরণের কাল আসবে, মৃত্যুকালে যদি কোনো ভক্ত কৃপা করে কর্ণ বলে নামটা শোনাইয়া দেয় সখিরে সাধু মুখে শুনেছি মরণে কালে যদি গোবিন্দের নাম কেউ স্মরণ করে আমার বধুর নামটা যদি কেউ কর্ণ বলে শোনাইবে আর যদি কোনো বাক্য মানে ওই নামটা শুনতে শুনতে প্রাণে মারা যায়নি তারা নাকি পর জন্মে আমার বধূকে আরো আপন করে পায়। এই সখী এজন্যে আর আমি বাঁচব না সখী রে, আমি বললে ওই করিও আমায় না